আলাইকুম রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যেটা আপনারা রেগুলারই জানতেন যে আমি নতুন গাড়ি সেল করছি, তো আজকে সেই রেগুলারি অনুযায়ী আজকে আমি একটা বাস মানে মিনি বাস যেটা বলে এটা রিভিউ করতে আসলাম। গাড়িটা মাত্র নিয়ে এসে এই মাত্র স্টপ করে ভিডিওটা করা হচ্ছে। তো একদমই নোংরা অবস্থাতে আছে গাড়িটা। জাস্ট আমি কী কন্ডিশনে গাড়িগুলো নিয়ে আসতেছি সেই মূলত সেটা তুলে ধরা কি ক্লিন করে আমি করতে পারতাম। ক্লিন করলে তো সব কিছু পরিষ্কার হয়ে গেল, আপনারা তো বুঝতে পারলেন না। আর গাড়িটার মডেল 2017 অকশন গ্রেড 4। তো গাড়িটা 29 সিট, 2টা সিট কম আছে, সেটা আমি কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা করে দিব। তো আগে চলুন আমি গাড়িটার সব কিছু একটু দেখাই, আসলে গাড়িটা কী কন্ডিশন আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা স্পট এই ধরনের কোনো কিছু আছে কিনা সেটা একটু দেখেন, দেন বাকি কথা বলি। টয়োটা কোস্টার 2017 মডেল। গাড়িটা খুবই সুন্দর। টয়োটার এটা কোস্টার নিউ শেপ 2017 থেকে নিউ শেপটা শুরু হয়েছে, এবং ভিতরে বসেও দারুণ লাক্সারি আলহামদুলিল্লাহ। ওল্ড শেপের যে কোস্টারগুলো ওগুলো থেকে এটা টোটালি ডিফারেন্ট একটা, হ্যাঁ। আর বিশেষ করে ফ্রন্ট লুকটা অসাম আলহামদুলিল্লাহ। আমার এই গাড়িটার অকশন গ্রেড 4, তো 4 অকশন গ্রেড 4-এ আমার গাড়িটাতে কি কন্ডিশনে সেটাই মূলত তুলে ধরার উদ্দেশ্য আমার। জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করা যে আমি কি কন্ডিশনের গাড়িগুলো নিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। দেখেন আমি ফুল গাড়িটা একটু দেখিয়ে দিই, দেন একটু ক্লোজলি শর্টগুলো দেখাবো, ঠিক আছে? মাশাআল্লাহ, টয়োটা কোস্টার গাড়িটার একদমই নোংরা অবস্থাতে আছে। জাস্ট পোর্ট থেকে নিয়ে এসে সরাসরি এখানে ভিডিও করতে চলে আসলাম। ভিডিওটা করে দেন গাড়িটা ওয়াশ পলিশ এবং সিট কাভার লাগানো এগুলার কোনো কাজ করা হবে। গাড়িটা আমার অলরেডি সোল্ড আউট, কাস্টমারকে আমি কালকে বুঝিয়ে দিব মাশাআল্লাহ। আমি ইনসাইডও দেখিয়ে দিব। দেখেন হেডলাইটগুলো দেখেন মাশাআল্লাহ দারুণ। নিউ শেপ। আমি জাস্ট ক্লোজলি একটু চাকাগুলো দেখানোর চেষ্টা করছি। চাকাগুলো মিডিয়াম কন্ডিশনে আসছে, ঠিক আছে? জাস্ট ডোরস সাইডগুলো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ডোরগুলা অনেকটা ক্ষতিগ্রস্ত থাকে, হ্যাঁ, বেশি বেশি ইউজ হলে, তো সেটা আমি দেখিয়ে দিলাম। আপনারা দেখলেই বুঝবেন যে আসলে আমার গাড়িটা কন্ডিশনে। হ্যাঁ, ডিপলি দেখাচ্ছি না, পোর্ট থেকে সরাসরি এখানে আসলো, সেই বিষয়গুলো হিডেন থাকার কথা না, হ্যাঁ, হিডেন কখনো থাকবে না। বাংলাদেশে ইউজ হলে সেটা টেন্ট পেন্ট করে ফেলে, দেন তারপরেও ভিতরগুলো বোঝা যায়। এই চাকাগুলো, এই দুটো চাকা আলহামদুলিল্লাহ নতুন কন্ডিশনে আছে। তো আমি একটু ড্রাইভিং ডোরটা দেখিয়ে দেই। মাশাআল্লাহ, গাড়িটাতে অরিজিনাল মাইলেজ আছে 1,19,000। এখানে দুটো সিট বসবে,
এখানে দুটো সিট অরিজিনালটাই আছে, এখানে জাস্ট বসিয়ে দিতে হবে। মাশাআল্লাহ, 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 খুবই সুন্দর। বিস্কিট কালার সিট, মানে আমরা যেটা লোকালভাবে বলি বিস্কিট কালার, আসলে এটা বেজ কালার, ঠিক আছে। বেজ কালার সিটটা দারুণ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সিটগুলোতে প্রত্যেকটাতে সিট বেল্ট আছে। বেজ কালার গাড়িটা, যেহেতু বেজ কালারের আমাদের গাড়ি অনেক সুন্দর লাগে। এসি ফাংশনগুলো আপনারা দেখেন, সেন্টার পুরো সেন্ট্রাল এসি, আলহামদুলিল্লাহ। একটু ফুল লুকটা নিয়ে নিচ্ছে, মাশাআল্লাহ, ঠিক আছে। এটা অটো গিয়ার, আমরা তো ব্যাক ক্যামেরাটা দেখব। মাশাআল্লাহ, এখানে কিছু লাগেজ রাখার ব্যবস্থা আছে, ঠিক আছে। মাশাআল্লাহ, হ্যাঁ, এখানে টুলস আছে, আলহামদুলিল্লাহ। কোস্টার নিউ শেপ, আমরা যখন দেখলাম টয়োটা কোস্টার নিউ শেপ 2017 মডেল। আর কোস্টারের নিউ শেপটা দারুণ, বিশেষ করে ফ্রন্ট লুক এবং ইন্টেরিয়রটা কিছু ফ্যাসিলিটি আছে যেটা ওল্ড শেপে থাকি নেই। অটো গিয়ার, ইন্টেরিয়রটা ফুল দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি প্রবলেম আছে কিনা। জাস্ট যেহেতু কোর্ট থেকে সরাসরি নিয়ে এসে ভিডিওটা করতেছি, সেহেতু প্রবলেম থাকলে সেটা সরাসরি আর মেইনলি উদ্দেশ্যটা হচ্ছে আমার গাড়িটা কী কন্ডিশনে নিয়ে আসছে, কী কন্ডিশনে থাকে আমার প্রত্যেকটা গাড়ি, সেটাই আমার দেখা তুলে ধরার উদ্দেশ্য। তো আমি এই গাড়িটা ফার্স্টে বলেছি যে গাড়িটা অলরেডি সোল্ড আউট। তো কোন ভাইয়ের কাছে আমি সেল করেছি এবং তার রিকোয়ারমেন্ট অনুযায়ী সে পেয়েছে কিনা সেটা আমরা সরাসরি এখন ব্যাস। তো আমি আমার বড় ভাই নাইট ভাইয়ের কাছে এই গাড়িটা সেল করেছি। নাইট ভাই যেরকম চেয়েছিল সেরকম পেয়েছে কিনা সেটা তার মুখ থেকে আমরা সরাসরি শুনবো, একটু দয়া করে। আমি আসলে আমার একটা রিকোয়ারমেন্ট ছিল ভাইদের কাছে যে সুন্দর একটা গাড়ি আমি কিনবো 2017 নতুন মডেল। আমার অবশ্য অন্য আরও গাড়ি ছিল, বাট আমার এরকম একটা গাড়ি কেনার স্বপ্ন ছিল যে গাড়িটা আমি একটা নিউ শেপের গাড়ি কিনবো। তো আজকে ভাইদের মাধ্যমে আমার রিকোয়ারমেন্টটা ফুলফিল হয়েছে এবং আমি খুবই সুন্দর একটা গাড়ি তাদের কাছ থেকে আমি পাইছি। আমি যেরকম এক্সপেক্ট করছি ঠিক আমি এরকম একটা গাড়ি পাইছি। আমার মানে খুবই পছন্দ হচ্ছে গাড়িটা, ইন্টেরিয়ার প্লাস 4 পয়েন্টের গাড়ি এবং গাড়ির ডেকোরেশন আউটলুক অসাম, যা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি খুবই হ্যাপি যাদের কাছ থেকে গাড়ি কিনা। আমি চাইবো যে আমি যেরকম গাড়ি পাইছি সবাই ভাইদের কাছ থেকে এরকম সুন্দর গাড়ি পেলে বাইক পেলে পেলে কাস্টমারের রুচি অনুযায়ী এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা ফিল আপ করার এবং কোনো কিছু হিডেন না রেখে একদম ক্লিন স্বচ্ছভাবে আমি ডিলগুলো করার চেষ্টা করি। যেটা বলবো সেটাই করবো, আল্লাহ না করুন 19-20 জন না।
একটা সিস্টেম আছে যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতে পারে, এই চান্সগুলো থেকে যায়। সেই জন্য আমি পুরাতন গাড়ি মানে বাংলাদেশ ইউজড কারের ভিতরে আমি খুব বেছে বেছে গাড়িগুলো কেনার চেষ্টা করি। সবসময় আমি আমার হাত খালি থাকলেও আমি গাড়িগুলো কিনি না যদি আমার পছন্দ মতো গাড়ি না পাই। তো আমার জন্য দোয়া করবেন এবং দোয়া করবেন এই জন্য যে আমি আপনাদের মন মতো সবসময় গাড়িগুলো এবং আরও ভালো ভালো গাড়ি কালেকশনে নিয়ে আসতে পারি। আর আমরা আমাদের পিতামাতার প্রতি যথেষ্ট মতো তাদেরকে কখনো কষ্ট দেব না, তাদেরকে সব কথা অনুযায়ী চলব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।